এই যে এটা কি C7, এই C7 থেকে T4 এর ভিতরে তুমি করো, একদম এমন না যে প্যাসিভ, এটা একটা বড় লাইন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শুধু আমি কি করব, এই যে স্ক্যাপুলারটা বাদ দিয়ে স্পাইন একটা পুরা সার্কেল আমি কমপ্লিট করবো। হ্যাঁ, এমন দৌড়বার উঠাবো না। তারপর এই ছাত্র সন্ন্যাসটা আমার সাথে পারলি পেশেন্টকে আপডাইট পজিশন করে নেবে। হ্যাঁ, তারপরে আমরা কি করব, আরেকটা আছে কি মিডল লোব রাইট এন্ড মিডল লোব শুধু রাইট আগেই করছি আমরা, রয়্যাল করব না। এটা কোথায় করব আমরা, 4 ইন্টারকোস্টাল ডিসপেন্ডিং ক্লাভিকল না, তাহলে কোথায় 4 ইন্টারকোস্টাল ট্রিপল লাইন বরাবর ক্লিক হয়ে যাবে। এটা আমি ফ্রন্টে করতে পারি, একটু সাইডে করতে পারি। এই লিভার লাইনে কত 4 5 6 এই কান্ট্রিজে আমি এই পজিশনে এইখানে একদম স্কেলার মিডল বল একটু ব্যাগে না, একটু আমি অ্যান্টিরিয়র সাইডের দিকে থাকি। আরেকটা কোথায় আছে, জয়েন্ট বাইলেটারাল পোস্টিরিয়র পিছনে, তাহলে পোস্টিরিয়র কোথায়, ওই যে একটা তোমার ল্যান্ডমার্ক দেওয়া আছে আমাদের রিপসের নিচে কিন্তু চলে যাবো। হ্যাঁ, যে এখান থেকে আমরা এই ফিল্ডের দিকে নিয়ে আসি, কারণ দেখেন T3 তো অনেক উপরে, তাই না, এখান থেকে আম্বিলিক্যাল পট পর্যন্ত আছে। শুধু স্পাইন আছে না, স্পাইনের দুই সাইডে চলে যাবে 1 সেন্টিমিটার তাহলে আমরা অস্টিটিউশন করার জন্য আমরা বিফোর